Hey guys, good evening. Welcome back to our channel which is Dipa Mazumdar আর আমি হচ্ছি বৈশালী মজুমদার। সকাল সকাল ব্লগটাকে স্টার্ট করেছি, বাট তোমাদের কাছে ব্লগটা পৌঁছতে বিকেল হয়ে যাবে, তার জন্য বিকেলবেলায় বললাম গুড ইভিনিং। সবার ফার্স্টে যে ফ্লাওয়ারটা দেখালাম সেটা হচ্ছে কাঠফুল, যেটা আমার খুবই পছন্দ, আমার মোস্ট ফেভারিট ফ্লাওয়ার, মানে আমার এটা খুব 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 প্রিয় ফ্লাওয়ার। সো উইদাউট এনি ফার্দার এডু চলো আজকের এই ব্লগটাকে স্টার্ট করছি, অ্যান্ড আই হোপ কি তোমাদের আজকে এই ব্লগটা দেখতে খুবই ভালো লাগবে। তো আজকের ব্লগটা একটু বড় হবে, তো একটু অ্যাডজাস্ট করে নিও, ব্লগটা এন্ড অবধি দেখো। সকাল সকাল আমি এই নেচারটা এনজয় করছি, মানে মামার হাতের গড়া এই বাগানটা ভালো করে চারিপাশটা ঘুরে দেখাচ্ছি, তার সাথে বৈশুকেও ঘুরে ঘুরে দেখাচ্ছিল। আবার জানি কবে আসবো, এসে এই সুন্দর নেচারটা দেখবো, সুন্দর পরিবেশটাকে এনজয় করব, ভগবানই জানে। তো বৈশু আমার সাথে গেছিলো, বৈশুকে বললাম চল, এমনিতেই টাইম নেই, তোকে মামার বাড়ি চারিপাশটা একটু ঘুরিয়ে দেখিয়ে আনি। তো দেখছো এত গাছের মধ্যে এত ফুল পাড়ার বা ফুল নেওয়ার কোনো মানুষ নেই, বিকজ গ্রামের বাড়ি, প্রত্যেকের বাড়িতে ফুল গাছ আছে। আমাদের এখানে যেরকম একটা ফুল গাছে 5 জন লোক থাকে, ওইখানে এরকম না। তো সকাল সকাল দিদার পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরঘরটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আজকে সবাই ব্যস্ত, এখানে মং শুয়ে আছে। ব্যস্ত থাকার কারণ হচ্ছে এটাই যে আজকে আমরা সবাই মিলে একটু ঘুরতে যাব, একদম শহর থেকে অনেকটা দূর, নেচারের কাছে। কোথায় যাব লাস্ট ব্লগে বলেছিলাম, তো সেটাই দেখতে থাকো। মা এখানে অলরেডি রেডি হয়ে গেছে, রেডি হয়ে সবাইকে একটু ভাত মেখে খাইয়ে দিচ্ছিল, সবাই বলতে আমাকে আর কোরালকে। অ্যাকচুয়ালি আমার যাওয়ার একদম ইচ্ছে ছিল না, আমার মুখটা দেখতে পাচ্ছ ভীষণ পরিমাণে ডাল হয়ে আছে। এতদিনের এত পরিশ্রম যাবে কোথায়, একসাথে এত পরিশ্রম করলে এরকমই হবে। তো যাই হোক, এবার আমি একটু খেয়ে দিয়ে রেডি হয়ে গেলাম। বিশ্বাস করো আমার শরীরে একদম দিচ্ছিল না আজকে যাওয়ার, মানে কথাই ইচ্ছেই করছিল না। একমাত্র আমার ছোটো মাসি, মানে ঝুন্টি মাসি আমাকে এতটা ফোর্স করলো, চল গেলে পরে ভালো লাগবে। আর আজকে বিশেষ করে এই নেচারের কাছে যাওয়ার কারণ কি জানো, শুনলে তোমরা রীতিমতো হেসে ফেলবে। আমরা যেখানেই যাচ্ছি সেখানেই জলের মোটর খারাপ হয়ে যাচ্ছে। বিয়েবাড়িতে ছিলাম, সেখানেও জলের মোটরটা একদিন খারাপ হয়ে গেছিলো, বাট টিউবওয়েল থাকায় এতটা কষ্ট হয়নি। বাট মামাবাড়ি টিউবওয়েলের জলের মধ্যে প্রচণ্ড পরিমাণে গন্ধ করে, যেটা ইউজ করা অসম্ভব। তো তার জন্য আমরা সবাই মিলে এই বৃষ্টির দিনে, গরমের মধ্যে সবাই বেরিয়ে পড়লাম ঝর্ণার জলে স্নান করব, মানে অরুণাচল যাব। তো এইখান থেকে মামাবাড়ি থেকে 1 ঘন্টা মতো লাগে গিয়ে পৌঁছাতে। আর এই আরেকটা গাড়ি নেওয়া হয়েছে মামার গাড়িতে, মাসি তারপর মিষ্টিমণি ওরা সবাই বসেছে, আর এই গাড়িতে আমরা সব কটা ভাই বোন একসাথে মজা করে যাচ্ছি। বিশ্বাস করো ব্যাচেলার লাইফে এটা মেবি আমার লাস্ট ট্রিপ, ইয়াস মেবি কি এটাই আমার লাস্ট ট্রিপ। এই প্রত্যেকটা দিন এতটা এনজয় করেছি, তাও এতটা লাভড ওয়ানের সাথে, মানে আমার এটা হোল লাইফের জন্য একটা স্মৃতি হয়ে থাকবে। প্রত্যেকটা মোমেন্ট আমি এনজয় করার চেষ্টা করেছি। হ্যাঁ, আজকের দিনটা হয়তো খুব বেশি মিস করতাম যদি বাড়িতে থেকে যেতাম। আমাদের সাথে বাবা আসেনি, মামি আসেনি, বিকজ ওরা একটু রেস্ট নিতে চাইছিল, তো ওদেরকে আর ফোর্স করা হয়নি। তো আমার একমাত্র মাসির ফোর্স করাতে আমি আজকে এসেছি। যদি না আসতাম সত্যি আমি ভীষণ মিস করতাম। চারিপাশে এত গ্রিনারি, আর এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেটা নাকি এলিফ্যান্ট ফরেস্ট বলে, এই পাশের দিকে নাকি এলিফ্যান্ট বেরিয়ে আসে, যেটা সত্যি ভীষণ ভয় করছিল। আমরা যত তাড়াতাড়ি সম্ভব এই রাস্তা দিয়ে পেরিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম, জাস্ট বিকজ এখানে অনেক ঘটনাও ঘটেছে, যেটা শুনতে পেলাম আর কি। তারপর খুব এনজয় করে যাচ্ছিলাম। আর কুনাল সাচ আ গুড ড্রাইভার, এত ভালো ড্রাইভিং করে, সিরিয়াসলি ভীষণ এনজয় করছিলাম আর ভীষণ সেফ ফিল করছিলাম। শিলং মেঘালয়ের মতন রোডে এত ড্রাইভিং করে অভ্যস্ত, প্লাস ড্রাইভিং করে শিখেছে, নো ডাউট হি ইজ অ্যান এক্সপার্ট, মানে তুলনা হয় না ওর ড্রাইভিংয়ের, সিরিয়াসলি। আর যেহেতু এখানে গিয়ে স্নান করব, তার জন্য প্রত্যেকটা মানুষই বাড়ির কাপড় পরেই বেরিয়ে গেছিলো, শর্টস পরেই সবাই বেরিয়ে গেছিলো, জাস্ট গিয়ে স্নান করব। আর কাপড় নিয়ে নিয়েছি আমরা, ওইখানে চেঞ্জ করে নেব। তো তার জন্য আর কেউ এতটা মেকআপ করিনি, স্পেশালি আমি তো একদমই মেকআপ করিনি, তার জন্য আমার মুখটা একদম ভেদার মতো লাগছিল, অসুস্থ লাগছিল। আর সত্যি আমার ওই দিন শরীরটা ভীষণই খারাপ করেছিল গো। এই দেখো, দেখতে অলমোস্ট পাহাড়ের এরিয়াতে ঢুকে গেছি। ম্যাঘটা দেখো যেরকম নেমে আসছে, এত দুর্দান্ত দৃশ্য।
অ্যাকচুয়ালি আমার প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে গেছিলো জানো, সকাল সকাল, তার জন্য বেরিয়ে একটা কোকো কোলা খেয়েছিলাম। কোকো কোলা, থামস আপ এসব খেলে না গ্যাস ইউ গায়েব হয়ে যায়। যদি ট্রাই না করে থাকো ডেফিনেটলি আমার কথা শুনে ট্রাই করবে, ভীষণ আরাম পাওয়া যায়, বিশ্বাস করো, অ্যাসিডিটি বা গ্যাস হয়ে গেলে। আর এই দেখতে পাচ্ছ আমি যতবারই আপার আসামে যাই এই নেচারের সাথে এতটা কানেক্টেড ফিল করি যেটা বলার মতো না, সিরিয়াসলি। হাসি মজাক মাস্তি করতে করতে আমরা চলে আসলাম অরুণাচল, যেখানে চেক পয়েন্ট এখানে কিছু ডকুমেন্টেশন আছে, করতে হয়, বিকজ যেহেতু এটা একটা বর্ডার, তো এখানে মেশো আগেই নেমে সব কিছু ডকুমেন্টেশন ক্লিয়ার করে দিয়েছে। বাস আমরা এই গেটটা পেরিয়ে গেলেই চলে যাব অরুণাচল। আর এখানে দেখতে পাচ্ছ bomdila বলে একটা জায়গা আছে, সেখানে কয়লা ফিল্মের শুটিং হয়েছিল, যে ফিল্মে অ্যাক্ট্রেস ছিল শাহরুখ খান, মাধুরী দীক্ষিত, বহু বছর আগের। ওই ফিল্মটাতে নাকি খুব ফেমাস একটা সং ছিল, সেই সংটা এই যে নদীটা দেখতে পাচ্ছ এখানটাতে, এই নদীর পাড়েই আর কি শ্যুট হয়েছিল। তো এখন তো অনেকটা নেচার চেঞ্জ হয়ে গেছে, তার সাথে সাথে বৃষ্টি হচ্ছিল, তার জন্য নদীর জলটাও বেড়ে গেছিলো। বাস ফাইনালি দেখতে দেখতে আমরা চলে এসেছি, এটা না সামনে আরেকটা আছে, চলে আসছি। আর কিছুক্ষণ বিশ্বাস করো এই জায়গাটা এত সুন্দর, এত দুর্দান্ত। অলরেডি মা মাসি ওরা নেমে পৌঁছে গেছে, আমরা একটু পিছিয়ে ছিলাম। ইয়াস, ফাইনালি। বাবারে বাবা, দেখে চোখ যেরকম জড়িয়ে গেছিলো, এত সুন্দর ছিল না ঝর্ণাটা, বিশ্বাস করো। আর এত সেফ জায়গায় ছিল। অন্য টাইমে আসলে এই জায়গাটা নাকি প্রচণ্ড পরিমাণে ক্রাউডেড থাকে, বাট উই আর লাকি এনাফ, মেবি ওয়েদারের জন্য কেউ ছিল না, নো ওয়ান। হ্যাঁ, এক দুজন ছিল, বাট এছাড়া কেউ ছিল না, শুধু আমাদের ফ্যামিলি মেম্বার্সরাই, আর বাস, আর কেউ ছিল না। এত ভালো লাগছিল, এত উঁচু, বাবারি বাবা, পুরো মানে 20 ফুট উঁচু। মা মাসি সবাই একবারে বাচ্চা হয়ে গেছিলো, কেউ নিজেকে আটকে রাখতে পারছিল না, এত মজা লাগছিল। জলটা এত ঠান্ডা, আর এই গরম ওয়েদারে যেরকম স্বর্গের অনুভূতি হচ্ছিল, ভীষণ ভালো লেগেছিল, ভীষণ। এত পাশে যেতে পেরেছি, বাকি কারোর ফোন নিয়ে পাশে যেতে পারছিল না, এত উঁচু থেকে জল পড়ছিল, জলের ছেটাগুলো যেরকম অলরেডি আমি ভিজে গেছি, এরকম এত ডিস্টেন্সে দাঁড়িয়েও মোবাইলটা ভিজে যাচ্ছিলো। তার জন্য আমার মোবাইলটা যেহেতু ওয়াটার রেজিস্ট্যান্ট, তার জন্য আর এত প্রবলেম হয়নি। তো আমি কিছুটা ক্লিপিংস অ্যান্ড ফুটেজ নিয়ে আমিও জলে নেমে পড়েছিলাম, আর তর সইছিল না। এত সুন্দর একটা দৃশ্য আর এত সুন্দর একটা জায়গা দেখে কার তর সইবে বলো। সবাই প্রচণ্ড পরিমাণে এনজয় করছিল। আদুর অবস্থা দেখো, ভয়ে ওর বাবার কোলে পুরো ঝুলে পড়েছিল।
বাস এবার আমার নামার পালা, জানি না কেন আমার প্রচণ্ড পরিমাণে ভয় করছিল। আমি ভেবেছিলাম ভীষণ স্লিপারি হবে, বাট এতটা স্লিপারি ছিল না। এই জায়গাটা সুন্দর করে একটা পাথর দিয়ে মানে রাউন্ড বানিয়ে দিয়েছিল যাতে সবাই এখানে এনজয় করতে পারে। উপর থেকে জল পড়ছিল আর নিচে যেরকম মনে হচ্ছিল একটা ন্যাচারাল সুইমিং পুল। চারটা মিলে জলের মধ্যে ডুব দেওয়ার চেষ্টা করছিলাম, ভাবছিলাম সবাই নাকি পুরো ডুবে গেছি। যখন ভিডিওটা দেখছিলাম রীতিমতো হাসি পাচ্ছিল, শুধু মুখটাই ডুবিয়ে সবাই উঠে পড়েছে। এবার আমি প্ল্যান করছি এই ঝর্নার পিছে যাব। বিশ্বাস করে আমি গেছিলাম, বাট মোবাইলটা আমার পাশে ছিল না, গাড়িতে নিয়ে রেখে দিয়ে দেওয়া হয়েছিল বিকজ মোবাইলটা অলমোস্ট ভিজে গেছিলো। ঝর্নার পিছে যখন গেছি এত মজা লাগছিল, আর এত উঁচু থেকে জল পড়ছিল, মানে একটু সময়ের জন্য ব্যথা লাগছিল শরীরে, বাট একটু সময় পর যখন এক্সপিরিয়েন্স করছিলাম আমার জানি না কেন একটু মানে একটা অন্যরকম ফিল হচ্ছিল। মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, একটা মানে স্পিরিচুয়াল কানেকশান ফিল হচ্ছিল। মেবি আমি একটু বেশি বেশি বলছি, বাট সত্যি আমি যেটা ফিল করেছি সেটাই তোমাদেরকে বলছি। এবার আমি আর স্বার্থী মিলে প্ল্যান করছি চল পিছে যাই। স্বার্থী আমাকে টেনে নিয়ে আসছিলো, চল চল, আমি চল পিছে যাই, কিচ্ছু না, একদম স্লিপারি না। বাস অনেকটা টাইম জলের মধ্যে কাটানোর পর এবার সবাই মিলে আমরা এখানে চেঞ্জ করে আবার তৈরি রওনা দেব, বিকজ অলমোস্ট রাত্র হয়ে পড়ছিল, বিকেল হয়ে পড়ছিল অ্যাকচুয়ালি। আর যেহেতু যত তাড়াতাড়ি সম্ভব এই পাহাড়ের এরিয়াটা ক্রস করে নেওয়াটাই বেটার। মেঘ নেমে আসছিলো, মেঘ নেমে আসার পর পাহাড়ের রাস্তাটা দেখবে একটু অন্ধকার হয়ে যায়। বাস এবার এত সুন্দর এত মজার জায়গাটাকে টাটা বাই বাই বলে আমরা এবার রওনা দেব। আমরা আবার চেক পয়েন্টের সামনে চলে এসেছি এই সুন্দর একটা মন্দিরে। এটা হচ্ছে মা বিপত্তারিণীর মন্দির। হ্যাঁ, বৈষ্ণোদেবী মাতাজি, জয় মাতা দি যাই বলো না কেন, মা বিপত্তারিণীর মন্দির। এই মন্দিরটাতে একটা খুব সুন্দর জিনিস দেখতে পেলাম, সামনে একটা অনেক বড় বাটিতে প্রদীপ জ্বালানো আছে। এই প্রদীপটা নাকি গত 8 বছর থেকে জ্বলছে, যেটা পণ্ডিতজি আমাদেরকে বলল। তারপর পণ্ডিতজি খুবই কাইন্ড হার্টেড ছিল, সবাইকে এতটা প্রসাদ দিয়েছে, অনেকগুলো ফল মিষ্টি এসব দিয়েছে। তো আমরা এখানে গাড়ির পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই একটু এনজয় করছিলাম প্রসাদটা। আর পিছনে সবাই ক্লান্ত, সবাই টায়ার্ড, বাট অ্যাজ ইউজুয়াল যেহেতু আমি ফ্রন্ট সিটে বসেছি আমি সবাইকে একটু এন্টারটেইন করছিলাম। কুণালও এন্টারটেইন করছিল সবাইকে, অনেক থ্রিলিং গল্প করছিল। সত্যি বলছি আমার বিয়ের আগের কাটানোর এই কয়েকটা দিন, এই কয়েকটা মোমেন্ট, এই কয়েকটা স্মৃতিগুলো আমার সাথে সারাটা জীবন থাকবে। আমি যতবার বলবো, যত বলবো ততই কম। এই ট্রিপটা মেবি আমার জন্য ভীষণ দরকার ছিল। মাইন্ড বডি সব কিছু রিল্যাক্স হয়ে গেছে, বিশ্বাস করো। তারপর দেখতে দেখতে বিকেল হয়ে গেছে, দেখতে পাচ্ছ এদিকে সানসেট হচ্ছে। আর আমরা এখানে অলরেডি মামাবাড়ির মানে টাউনে ওদের যে মেইন মার্কেটেই চলে এসেছি। মার্কেট থেকে একটু সরে এসে একটা ক্যাফে আছে, ক্যাফেটার নাম হচ্ছে কারেক্ট চায়। এখানে সবাই মিলে এবার চা, তারপর কিছু স্ন্যাক্স খাবো। আর সত্যি কথা সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এতটা টাইম জলের মধ্যে মানে খেলাধুলা করার পর, জলের মধ্যে এতটা টাইম হুড়স্থুল করার পর কার না খেতে পাবে বলো। আর সত্যি আমার সকালে এতটা পরিমাণে গ্যাস হয়ে গেছিলো, অ্যাসিডিটি হয়ে গেছিলো যে আমি কিছু খেতে পাইনি সকালে। যেহেতু এখন গ্যাস অ্যাসিডিটি সব নেমে গেছে তার জন্য আমারও প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। এখানে সবাই মিলে একটু ফটো তুলছে, সেলফি তুলছে। দেখতে দেখতে আমরা ভিতরে ঢুকে গেছি। এত সুন্দর ছিল ক্যাফেটা, মানে ভীষণ কোজি কাইন্ড অফ ক্যাফে ছিল। এখানে মাটির ভাঁড়ের মধ্যে চা দিচ্ছিল, মানে ভীষণ ভালো লাগছিলো। যেহেতু আমরা মাটির ভাঁড়ে চা খাইনি, সেটার প্রাইস আর সেটার চার অন্য চা ছিল, বাট আমরা নর্মাল চাই খেয়েছি সবাই মিলে। মানে ক্যাফেটা ভীষণ সুন্দর ছিল, একদম কোজি কাইন্ড অফ একটা ক্যাফে ছিল। এবার সব ভুক্কাররা দুটা মেনু নিয়ে বসে গেছে, কে কী অর্ডার করবে কে কী অর্ডার করবে না। এই পাশে কয়েকজন বসেছে, ওই পাশে কয়েকজন বসেছে, মানে পুরো ক্যাফেটাই আমরা ঘিরে বসে গেছি আর কি।
মাসি মাসি আরে মুখ চাটালো চিয়ার্স চিয়ার্স মেশো চিয়ার্স চিয়ার্স করো দুধ থেকে কোনালে চেয়ার্স করার স্টাইলটা দেখলে রীতিমতো কারোর গায়ে চায় ফেলে দেবে এই অবস্থা। তো এখানে অনেক কিছু ছিল আমাদের, পেরি পেরি ফ্রাইস, চিজ ফ্রাইস, আমার ছিল এটা বাটার ম্যাগি ফ্রাই। এই ম্যাগি নিয়ে অনেক কিছু কাণ্ড আছে সেটা বলছি। তার সাথে ছিল পনির, চিজ, পিৎজা, বার্গার ছিল, আরও অনেক কিছু ছিল। তাই আমি কি করেছি, আমি পিৎজা বার্গার এসব না খেয়ে আমি বলেছি একটু বাটার ফ্রাইড ম্যাগি নেব, ঠিক আছে। বাট এই ম্যাগিটা মানে আমার কপালে একলা জুটলো না, আমি 1-2 চামচই খেয়েছি। তারপরে এই ম্যাগিতেই সবার একদম আক্রমণ। আর পিৎজাগুলো দেখতে পাচ্ছিলে, একটা বাইট খেয়েছিলাম, সত্যি কথা দুর্দান্ত ছিল পিৎজাটা। আর খিদার পেটে কি না ভালো লাগে দেখো। এই যে একজন চলে এসছে ম্যাগি খাওয়ার জন্য, একের পর এক, মানে আমি শান্তিতে ম্যাগিটা মানে কি বলবো আনন্দই নিতে পারলাম না। এই যে কোনাল চলে এসছে, এসে একদম বড় করে বাইট নিচ্ছে। আমি তুই প্লেটটা নিয়েই চলে যা, আমার গায়ে ফেলিস না, তুই প্লেট নিয়ে চলে যা। আমি অন্য মনস্ক হতে না হতেই দেখেছো আরেকটা হাত এসে 1 চামচ ম্যাগি নিয়ে গেল, তারপর আবার আরেকটা হাত এসে 1 চামচ ম্যাগি নিয়ে যাবে। মানে বড় হলে যাই হয় আর কি। এই দেখো আমি ওইদিকে তাকিয়েছি, আরেকটা হাত এসে ম্যাগি নিয়ে নিয়েছে। মানে আমার ম্যাগি নিয়ে সবাই টানাটানি, সবাই কিন্তু নিজের খাবারটা খাচ্ছে, আমি কিন্তু কারোর খাবার দিকে টানাটানি করছি না। বাট আমার ম্যাগিটাই কেন বলো। এই দেখো আবার গেলো আরেকটা বাইট। আর আঁশ তো রীতিমতো প্লেট নিয়ে টানাটানি করছিল, এত জুসটা আমি করছিল মানে কি বলবো, শান্তিতে আমাকে ম্যাগিটাও খেতে দিল না। আমি ওর মুখের দিকে তাকিয়েছিলাম আর ও টপার টপ ম্যাগিটা মেরে যাচ্ছিলো। মানে লাস্টে আমি আমার শুধু পেরি পেরি ফ্রাইস আর ম্যাগিটাই আমার তরফ থেকে অর্ডার দিয়েছিলাম। তারপর আমি ম্যাগিটা কোনো রকম ঘপাঘপ খেয়েছি, খেয়ে পেরি পেরি ফ্রাইটা নিয়ে চুপচাপ উঠে চলে গেছি। বিকজ আমি যদি এখানে বসে খাই ওই ফ্রাইটাও আমার মানে থাকবে না আর কি, জুটবে না, এই অবস্থা। স্পেশালি রেশমিদের প্লেট দিলাম, আমি তো দাবাই খাবো না, এক বাইট খাবো। আমার খাইতে দিল না। শুনতে পারলে কি না জানি না, যদি না শুনে থাকো আবার একটু পিছিয়ে গিয়ে শুনে নাও কি বললো কোনাল। খাওয়ার মধ্যে কোনো লজ্জা করতে লাগে না, যত পারো দাবিয়ে খাও, স্পেশালি রেশমিদির প্লেট থেকে খাও। মানে আমার প্লেট থেকে খেলেই ওদের পেটটা ভরবে, এই অবস্থা আর কি। আমি চুপচাপ ফ্রাইজ নিয়ে চলে গেছি, এবার ওরা বার্গারটা এনজয় করছে আর বাকি যাদের যা মিল ছিল সেগুলো এনজয় করছে। তারপর আমরা এখান থেকে বাড়ি ফিরে চলে যাব। বাড়ি ফিরে মামির জন্য, তারপর দিদার জন্য এখান থেকে টুকিটাকি, এখানে ওই দিন মানডে ছিল জানো, আমরা সবাই মানে উইদাউট অনিয়ন অ্যান্ড গার্লিক সব কিছু এনজয় করেছি। তো দিদার জন্য তারপর মামির জন্য এখান থেকে ক্যারি করে আমরা বাড়িতে নিয়ে গেছিলাম। আর এখানে আমরা এবার একটু মামার দোকানে এসেছি, স্পেশালি বৈশুকে দেখাবো যে বৈশু এটা হচ্ছে আমার মামার দোকান। সব জায়গায় দেখিয়েছি, এই দোকানটা কেন দেখাবো না। মামার দোকানে ঢোকার সাথে সাথে এই দাদুর ফটোটা দেখলে সত্যি একদম মানে একটা অন্যরকমই অনুভূতি হয়। দাদু সবসময় চেয়ারটা বসে থাকতো, দোকানদারি করতো, আমাকে নিয়ে আসতো দোকানে, অনেকটা টাইম কাটাতাম, তারপর বাড়ি ফিরে যেতাম। এবার আমরা বাড়ি থেকে রওনা হচ্ছি, সবাই প্রচণ্ড পরিমাণে ক্লান্ত। 7:30-8টা নাগাদ আমরা বাড়ি পৌঁছে গেছিলাম। মামার দোকান থেকে বাড়ি মাত্র 5 মিনিটের ডিস্টেন্স। তো বাড়িতে এসে অনেক টাইম আড্ডা দিলাম, ফ্রেশন আপ হলাম, গল্প করলাম। তারপর যে এটা বড়রা সবসময় বলে থাকে তাড়াতাড়ি খেয়ে নে, বাচ্চাদের দেখলেই জানি না বড়দের কী প্রবলেম হয়, তাড়াতাড়ি খেয়ে নেবে, তোরা খেয়ে নে, তারপর আমরা খেতে বসবো। কাল হচ্ছে আমার আইবুড়ো ভাত। আমার আইবুড়ো ভাতের ভিডিও দেখার জন্য, ব্লগ দেখার জন্য কারা কারা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড। আর আমাদের বাড়িতে সবাই মানে মামার বাড়িতে সবাই এক্সাইটেড ছিল, স্পেশালি ছোটো মাসি, ছোটো মেশো ওরা থেকে গেছিলো আমার আইবুড়ো ভাত মানে দিনটা অ্যাটেন্ড করবে বলে। মামা এদিকে ঘি খুলে দিচ্ছে, নতুন ঘির প্যাকেট খুলছে জাস্ট বিকজ সব বাচ্চারা খেতে বসেছে, নিরামিষ খাবার, ঘি ছাড়া মুখে তুলবে না। তো কালকের ব্লগে একদম ভুলো না দেখতে, কালকে আইবুড়োর ব্লগ নিয়ে আসছি। আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে, আজকের ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। আর যারা নতুন বা প্রথমবার দেখছো অবশ্যই 29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again.